দাভাই রান্না করতে পারি কিন্তু খুবই ভালো। আজ বাবা বাজার থেকে সর্ষে শাক কিনে এনেছে। দিদি দাভাইকে বলছিল যে সর্ষে শাকটা রান্না করতে। দাভাই প্রথমে তো বললো রান্না করবে না, তারপর দাভাই বললো যে ঠিক আছে আমি সর্ষে শাকটা রান্না করে দিচ্ছি। দিদি দাভাই দুজনে মিলে শাকটাকে বেছে কেটে নিচ্ছিল। শাকগুলোকে কেটে নিয়ে শাকগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিল। শাকগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিল। এদিকে উনুনে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে। তেলের মধ্যে রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে রসুন লঙ্কাটা লাল লাল করে ভেজে নিয়ে আর বা ধুয়ে রাখা সর্ষে শাকটা দিয়ে সর্ষে শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিল। আর দাভাই না জানে না সর্ষে শাকের মধ্যে হলুদ দেয় কিনা, তাও দাভাই সর্ষে শাকের মধ্যে সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করে শাকটা ভেজে নিয়ে শাকের মধ্যে জল দিয়ে দিল। জলটা ফুটে এলে তার 4 থেকে 5 মিনিট পর একটি বাটির মধ্যে শাকটা নামিয়ে নিল। হয়ে গেল দাভাইয়ের সর্ষে শাক রান্না। এবার খেয়ে দেখার পালা দাভাই সর্ষে শাকটা কেমন রান্না করেছে। আমি দাভাই মা খেতে বসে গেছে। আমি ভাতের মধ্যে সর্ষে শাকটা নিয়ে নিলাম। সর্ষে শাকটা দিয়ে ভাতটা মেখে খেলাম। খেয়ে দেখলাম যে খেতে ভালোই হয়েছে।